আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে হ্যাভিলের কিবোর্ডটা আসলে দেখতে এরকম, আর লাইটগুলো এফএন দিয়ে বাড়ানো কমানো চেঞ্জ করা যায়। এফএনটা তুললে ডানে বামে দিলে বাড়ালে এগুলো সেট হয়। এটা ইনসাইড মাল্টিপল কালার্সের জন্য। এটা চারপাশে রিবন, এই যে এখানে চারপাশে এটা লাইট জ্বলে কিবোর্ডের, আর এটা দিয়ে আপনার মাল্টিপল কালার শো করবে। এটা দিয়ে কালার অফ, যখন যেটা চাপ দিবেন সেখানে একই কালার হবে। আর এখান দিয়ে একটু কালার স্যাচুরেশন হয়, কেন হয় এটা বলতে পারি না। এই পাশ দিয়ে একটু হালকা স্যাচুরেশন আছে। আর এটা একটু এখান দিয়ে একটু ডিফেক্টিভ ছিল, মানে বের হওয়ার পরে আর কি দেখছি। তো আসলে একটা জিনিস কিনলে তো এতটা খেয়াল করা যায় না, দোকানদার থেকে গিয়ে সরাসরি নিয়ে আসছি। যদি আপনারা দেখতে পারেন, এই যে এখানে একটু ভাঙা আছে, এটা অতটা বোঝা যায় না। এই যে দেখেন, মেবি লাইটটা অফ করলে হয়তো আপনারা দেখতে পারবেন। তো আসলে এইসব জিনিসগুলো ওরা এইভাবে কেন শিপমেন্ট করে সেটা তো আর বলতে পারবো না। এই যে দেখেন, হালকা একটু ব্রোকেন ব্রোকেন লাগে এই জায়গাটা, আর এখানে একটু দেখছেন, মনে হয়েছিল এখানে খোলা হয়েছে, বাট ওয়ারেন্টি সিলটা ইনট্যাক্ট। তো যাই হোক, দেখি এখন ইউজ করি। আসলে ইউজ না করে তো কথা বলা যায় না। সো দেখি।